কি করছিস এটা? হ্যাঁ, গরম না দিস না, মা ধরে আছে। সর্দি কাশি হয়েছে বলে এটা কি নিচ্ছিস? ভাপ নিচ্ছিস? ও, ঠিক হয়ে যাবে ভাপ নিলে? আবার নিয়ে দেখিয়ে দাও কেমন করে নিতে হয়। সুন্দর করে নিয়ে নাও, শুদ্ধ করে নিয়ে নাও। বাবারে বাবারে, আর কষ্ট হচ্ছে না তো? এখন কষ্ট হচ্ছে না তো? রাত্রিবেলা কষ্ট হচ্ছিল? কি কষ্ট হচ্ছিল মামাই? কষ্ট ঠিক হয়ে গেছে? কি করছিস মামা? ভেপার নিতে গিয়ে হাই উঠে যাচ্ছে।